আসসালামু আলাইকুম। আকিব ভাই আসছে মিরপুর 12 থেকে। ওনার দীর্ঘ 10 বছর যাবৎ ওনার ব্যাক পেন। তো এর আগে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছে। তো আমার পুরানো এক পেশেন্টের মাধ্যমে আমাদের খোঁজ পায়, আজকেই উনি আসে আমাদের কাছে। তো আজকে আমরা এখন ওনার ট্রিটমেন্ট করি নিয়ে। আমি হচ্ছে মোহাম্মদ আকিব আরমান। তো আমি মেনলি হচ্ছে খেলাধুলা করি। তো আমার হচ্ছে ব্যাক পেনটা অনেক আগে থেকেই, ফুটবল খেলতে যেয়ে অনেক আগে এই পেনটা মানে ইনজুরিটা হয়। তো পরবর্তীতে ওই ইনজুরিতে এত করিনি, পরবর্তীতে আর বেড়ে যায় এটা। তো এখন যেহেতু আমি চাকরি করছি 2 বছরের ধরে, তো এটা ডেস্ক জব কাইন্ড অফ, বসে থাকতে থাকতে দেখা যায় যে এই জিনিসটা অনেক বেড়ে গেছে। হ্যাঁ, তো বেড়ে যাওয়ার কারণে আর কি দেখা যায় যে খেলতে গেলে এই জিনিসটা আর বেশি প্রেশার পড়ে, পরের দিন অফিস করতে কষ্ট হয়, তো অনেকক্ষণ বসে থাকার ব্যাপার। তো তখন দেখা যায় যে স্টিফনেস অনেক কাজ করে, কোমর ব্যথা, ব্যাক পেইনটা অনেক বেশি, রাতের বেলা ঘুমাতে গেলেও মাঝে মধ্যে ব্যথাটা খুব বেশি অনুভব হয় আর কি। অনুভব হয় বা বসে থাকা যায় না অনেকক্ষণ। হ্যাঁ, অনেকক্ষণ বসে থাকা যায় না, খেলার সময় দেখা যায় যে একটু প্রবলেম হয় আমার আর কি। ঠিক আছে, উনি পুরোপুরি সুস্থ হওয়ার পরে আমরা আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা। ঘুমায় 3টার দিকে, অপডেটের 3টা দিয়ে ঘুমায়। ঘুমাইতে হবে না, সেটা তো আমার মুখ দেখলে